12-8টা ঘুরে যেত না এই দেখেন বাবা ওই পাশ থেকে এই পাশে করলে মনে হয় আপনি এই পাশে খারাপ ভালো হয় ওদিক থেকে আবার শুনতে আমরা উল্টো করে যাবে ইউটিউবে ছাড়ি চ্যানেল ঠিকই আছে চ্যানেলের নাম কেমন রে আমার নাম এনা হাসান পিটার আমি ভিডিওগুলি আই করব জায়গা অবস্থাদের ছেড়ে দিতে আসি আমি দেখে লাগ করে রয়েছেন কি কথা আছেন কইতে পারেন না গামছা ফিটার ক্যামেরা খুলে অ্যাঙ্গেল আইছেন পর্যন্ত নেই নাইছি উদলা উদলা গায় এইটা একটা বাইশ সব বালতি তো রয়েছে সাথে সাথে বাসটা আছে নে আচ্ছা আচ্ছা বালতি ফার করে লইয়া এই সাদের ফেরি মোটা বাসটা লয়ে যান হাইডে লয়ে যান এই বাড়ি এদিকে রাখেন বাড়ি ধোয়া লাগবে তো বাড়ি এদিকে রাখেন বাড়ি ধোয়া লাগবে সাদের হয়ে কালিডি ফর এবার বাড়ি কাছে লেন পানি ফোটা নমুনা গেছে আবুল ভাই এবার মারা দিতে হবে আদরে ঘর করে লিও কি আছে কালকে